একটি শান্ত গ্রামাঞ্চলে গড়ে উঠেছে একটি ব্যস্ত মুরগির খামার, যেখানে প্রায় কয়েকশো মুরগি পালন করা হয় সযত্নে। এই খামারটি পরিচালনা করছেন এক তরুণী কৃষক, যিনি প্রতিদিন নিজ হাতে মুরগির খাবার দেওয়া থেকে শুরু করে ডিম সংগ্রহ সব কাজই করেন নিয়ম মেনে। সকাল থেকে রাত পর্যন্ত এই খামারের প্রতিটি মুহূর্তই যেন বাস্তব পরিশ্রমের এক অনন্য উদাহরণ। এই ছিল একটি সাধারণ গ্রামের অসাধারণ পরিশ্রমের গল্প, যেখানে প্রতিটি দিন শুরু হয় দায়িত্ব দিয়ে আর শেষ হয় সাফল্যের অনুভূতিতে। এমন আরও বাস্তবধর্মী কৃষির গল্প ও কার্যকরী আইডিয়া পেতে আমাদের চ্যানেল ডিজিটাল কৃষক বাংলা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।